অনন্ত রূপের আড়াল হতে বাহিরে প্রকাশ হল, শরতের অন্তরালের আবরণ ছিন্ন করে বিকশিত হল সে, রাত্রির শিশির বিন্দুর স্নিগ্ধতায়, পুষ্পপরাগের সৌরভে, উষালগ্নের প্রথম প্রত্যুষে তার রূপের বিভায় প্রভাত হল সর্বরী। বাদল মেঘের ভ্রুকুটি আজ অস্তমিত, স্বপ্নের ভিতর তাঁর স্মৃতি যেন কেবল পটে আঁকা ছবি, দূরের সীমানায় তার অঝর বর্ষণের দিনগুলির চিত্ররূপ যেমনি মনের পাশটিতে এসে বসে, তখনই যেন শরতের আবাহন গান শুনতে পেলেন। বর্ষার শ্যামল তখন ঘন হয়ে দেখা দিল সোনার আলোর দর্পণে, আকাশের আর মুখভার নেই, মন কেমন করা মেঘলা বিকেল কোথাও উধায় হয়েছে, মন কেমন করা মেঘলা বিকেল কোথায় উধাও হয়েছে, চারিদিকে কেবল সুদূরে ভাসিয়ে দেবার গান শোনা যায়, আকাশে বাতাসে পূবে পশ্চিমে ঈশানে নৈঋতে বেজে চলেছে ছুটির সানাইয়ের সুর। বুঝলাম আজ অবকাশ। আশ্বিনের মাঝামাঝি উঠিল বাজনা বাজি, পূজার সময় এলো কাছে, মধু বিধু দুই ভাই ছুটাছুটি করে তাই, আনন্দে দু হাত তুলি নাচে। পিতা বসেছিল দ্বারে, দুজনে শুধালো তারে, কি পোশাক আনিয়াছো কিনে? পিতা কহে, আছে আছে তোদের মায়ের কাছে, দেখিতে পাইবি ঠিক দিনে। সবুর সহে না আর, জননীরে বার বার কহে, মা গো ধরি তোর পায়ে, বাবা আমাদের তরে কি কিনে এনেছে ঘরে, একবার দে না মা দেখায়ে। ব্যস্ত দেখি হাসিয়া মা, দুখানি ছিটের জামা দেখাইল করিয়া আদর। মধু কহে, আর নেই? মা কহিল, আছে এই একজোড়া ধুতি ও চাদর। রাগিয়া আগুন ছেলে কাপড় ধুলায় ফেলে কাঁদিয়া কহিল, চাহি না মা, রায়বাবুদের গুপি পেয়েছে জরির টুপি, ফুলকাটা সাটিনের জামা। মা কহিল, মধু ছি ছি কেন কাঁদো মিছামিছি, গরিব যে তোমাদের বাপ, এবার হয়নি ধান, কত গেছে লোকসান, পেয়েছেন কত দুঃখ তাপ, তবু দেখো বহু ক্লেশে তোমাদের ভালোবেসে সাধ্যমতো এনেছেন কিনে, সে জিনিস অনাদরে ফেলিলি ধুলির পরে, এই শিক্ষা হলো এতদিনে। বিধু বলে, এ কাপড় পছন্দ হয়েছে মোর, এই জামা পরাস আমারে। মধু শুনে আরো রেগে ঘর ছেড়ে দ্রুত বেগে গেল রায়বাবুদের দ্বারে, সেটা মেলা লোক জড়, রায়বাবু ব্যস্ত বড়, দালান সাজাতে গেছে রাত। মধু যবে এক কোণে দাঁড়াইল ম্লান মনে, চোখে তাঁর পড়িল হঠাৎ, কাছে ডাকি স্নেহভরে, কহেন করুণ স্বরে তারে দুই বাহুতে বাঁধিয়া, কি রে মধু হয়েছে কি তোরে যে শুকনো দেখি? শুনি মধু উঠিল কাঁদিয়া, কহিল, আমার তরে বাবা আনিয়াছে ঘরে শুধু এক ছিটের কাপড়। শুনি রায় মহাশয় হাসিয়া মধুরে কয়, সেজন্য ভাবনা কি বা তোর? ছেলেরে ডাকিয়া চুপি কহিলেন, ওরে গুপি তোর জামা দে তুই মধুরে। গুপির সে জামা পেয়ে মধু ঘরে যায় ধে, হাসিয়ার মুখে নাহি ধরে, বুক ফুলাইয়া চলে, সবারে ডাকিয়া বলে, দেখো কাকা দেখো যে মামা, ওই আমাদের বিধু ছিট পড়িয়াছে শুধু, মোর গায়ে সাটিনের জামা। মা শুনে কহে, নাসি
লাজে অশ্রু জলে ভাসি, কপালে করিয়া করাঘাত। হই দুঃখী, হই দিন, কাহারো রাখি না ঋণ, কারো কাছে পাতি নাই হাত। তুমি আমাদের ছেলে, ভিক্ষা লয়ে অবহেলে অহংকার করো ধেয়ে ধেয়ে। ছেঁড়া ধুতি আপনার ঢের বেশি দাম তার, ভিক্ষা করা সাটিনের চেয়ে। আয় বিধু, আয় বুকে, চুমো খাই চাঁদ মুখে, তোর সাজ সবচেয়ে ভালো। দরিদ্র ছেলের দেহে, দরিদ্র বাপের স্নেহে, ছিটের জামাটি করে আলো। সে চেয়েছিল একটি সত্যিকারের প্রেমের কবিতা লিখতে। তার তো একটাই জীবন, মানুষের জীবনে প্রেমের চেয়ে নির্মল পিপাসার জল আর কি থাকতে পারে। সে আরো অনুভব করত প্রেমই কবিতার প্রাণ, তার শব্দ, তার ধ্বনি, তার মন্ত্র। কিন্তু তবু তার কবিতা, একটার পর একটা তার নিজের লেখা কবিতা, কি প্রেম, কি জল, এমনকি পায়ের নিচের শক্ত মাটি পর্যন্ত খুঁজে পেল না। কবিতার জন্য তার দিবস রজনীর জাগরণ।
যা ছিল তার জীবনের কঠিনতম সত্য প্রেম নয়, তাকে বারবার অপ্রেমের দারুণ আগুনে ছুড়ে দিয়ে বলতো, এখানেই তোর পরিশুদ্ধি, এই যে আগুন মানুষের পৃথিবী, আগে তার খিদে মেটা। তোর সমস্ত কবিতা, তোদের সমস্ত কবিতা সে তার ক্ষুধার্ত জীব দিয়ে চেটে খাবে। তুই মূর্খ, জীবনের পাঠ এখান থেকেই শুরু কর। দেখতে দেখতে তার কৈশোর গেল, যৌবন গেল, এখন তার মাথার সব চুল সাদা, হাতের পাঁচ আঙুলে মাখের শীত, মাঝে মধ্যেই রাত দুপুরে ঘুমোতে না পারার যন্ত্রণায় সে চিৎকার করে উঠত, আমি একটি প্রেমের কবিতা লিখতে চাই, মাত্র একটি প্রেমের কবিতা। আর তখনই শোনা যেত তার মাথার ভিতর, তার বুকের মধ্যে সেই কঠিন তিরস্কার, বুড়ো হয়ে গেলি এখনো স্বপ্ন দেখছিস, দেখ ভালো করে চেয়ে দেখ, তোর চারদিকে এখন হলুদ হেমন্তের পৃথিবী, কিন্তু তারপর, তারপর কি দেখছিস? ধান কাটা হয়ে গেছে, চাষিরা ঘরে ফিরে যাচ্ছে, কিন্তু মাঝখানে ওকে, ওরা কারা? দেখতে দেখতে তার পাকা ধানের হলুদ পৃথিবী খুন খারাপি লাল, লাল থেকে আগুন, আবার আগুন, আগুন। তুমি আমাকে সারা জীবন ধরে পুড়িয়েছো, কিন্তু আমি তো শুদ্ধ হলাম না, শুধু পুড়ে গেলাম। আমি সারা জীবন শুধু হাজার হাজার মানুষের দীর্ঘশ্বাস, তাদের সর্বনাশ আমার জটায় বেঁধে সরস্বতী নদীর জলে ঝাঁপ দিতে গেলাম, কোথাও তাকে খুঁজে পেলাম না। তুমি আমাকে কি জীবন শেখাও আগুন, এই কি মানুষের জীবন? তার একটিমাত্র প্রেমের কবিতা, কবিতা, তুমি এখন তিন ভুবনের কোন অতলান্ত অপ্রেমের মধ্যে ঘুমিয়ে আছ, ঘুমাও, তুমি ঘুমাও, আর আমি জেগে থাকি, আর এক আরম্ভের জন্য মৃত্যুর মুখোমুখি আমি জেগে থাকি। আকাশের গায়ে তুলো যেন মেঘ ভেসে যায়, ছুটি নিয়ে কালো মেঘ পাড়ি দিল কই, ওই বুঝি পূজো এলো, পূজো এলোই, ওই বুঝি পূজো এলো, পূজো এলো, ওই বুঝি পূজো এলো, পূজো এলো, ওই সবুজ আঙিনা ভরে কাশফুল থরে থরে, শিউলিরা পড়ে থাকে মাঠ ভরে, ওই ওই বুঝি পূজো এলো, পূজো এলো, ওই ওই বুঝি পূজো এলো, পূজো এলো, ওই ওই বুঝি পূজো এলো, পূজো এলো, ওই বাতাস আগমনী সুরে বই যায় দূর থেকে দূরে, ঢাকিদে ঢাকে বুঝি কাঠি পড়ে, ওই ওই বুঝি পূজো এলো, পূজো এলো, ওই ওই বুঝি পূজো এলো, পূজো এলো, ওই ওই বুঝি পূজো এলো, পূজো এলো, ওই জামা চাই, জুতো চাই, আর ছুটি চাই শুধু বেরোবার, হকারের হাতে ঘরে শারদীয় বই, ওই বুঝি পূজো এলো, পূজো এলো, ওই ওই বুঝি পূজো এলো, পূজো এলো, ওই ওই বুঝি পূজো এলো, পূজো এলো, ওই ফেস্টুন ব্যানারে মাইকে আলোতে ভুলে ভেদা ভেদ, মন্দ ও ভালোতে প্যান্ডেলে রাত ভোর হবে কত হইচই, ওই বুঝি পূজো এলো, পূজো এলো, ওই ওই বুঝি পূজো এলো, পূজো এলো, ওই ওই বুঝি পূজো এলো, পূজো এলো, ওই ওই বুঝি পূজো এলো, পূজো এলো, ওই
তোমরা যা বলো তাই বলো, তোমরা যা বলো তাই বলো, আমার লাগে না মনে, যা বলো তাই বলো। আমার যায় বেলা, বয়ে যায় বেলা, আমার যায় বেলা, বয়ে যায় বেলা, কেমন বিনা কারণে তোমরা যা বলো তাই বলো, তোমরা যা বলো তাই বলো। এই পাগল হাওয়া কি গান গাওয়া, পাগল হাওয়া কি গান গাওয়া, ছড়িয়ে দিয়ে গেল আজি সুনীল গগনে, তোমরা যা বলো তাই বলো। আমার লাগে না মনে, যা বলো তাই বলো। লাগলো যে গো, লাগলো মনে আমি কিসের মধু, খুঁজে বেড়াই ভ্রমর গুঞ্জনে, সে গান লাগলো যে গো, লাগলো মনে আমি কিসের মধু, খুঁজে বেড়াই ভ্রমর গুঞ্জনে, ওই আকাশ ছাওয়া কাহার চাওয়া, আকাশ ছাওয়া কাহার চাওয়া, এমন লাগে আজি আমার নয়নে, তোমরা যা বলো তাই বলো। আমার লাগে না মনে, যা বলো তাই বলো। আমার যাই বেলা, বয়ে যায় বেলা, আমার যায় বেলা, বয়ে যায় বেলা, কেমন বিনা কারণে তোমরা যা বলো তাই বলো, তোমরা যা বলো তাই বলো, তোমরা যা বলো তাই বলো।